হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব মুসলিম ফ্যামিলি ল এর ম্যারেজ নিয়ে। সো লেটস গেট স্টার্ট। তো অ্যাট ফার্স্ট আমরা সংজ্ঞা জানবো। তো বাংলাতে আমরা যদি সংজ্ঞাটা পড়ি তাহলে বিবাহ হলো একটি ব্যক্তিগত সম্পর্কের অংশীদার হিসেবে দুই ব্যক্তির আইনত বা আনুষ্ঠানিকভাবে স্বীকৃত মিলন। ইংরেজিতে বলা যায় যে ম্যারেজ ইজ দ্য লিগালি অর ফর্মালি রিকগনাইজড ইউনিয়ন অফ টু পিপল অ্যাজ পার্টনার্স ইন এ পার্সোনাল রিলেশনশিপস। সো ম্যারেজের আমাদের এখন নেচার সম্পর্কে জানবো। সো আসলে ম্যারেজটাকে আমরা অনেক সময় জানি যেটা আসলে রিলিজিয়াস স্যাক্রামেন্ট বা ধর্মীয় সংস্কার, এবং আরেকটা বিষয় জানা যায় এটা সিভিল কন্ডাক্ট বা দেওয়ানি চুক্তি। তো আসলে এটা কি ধর্মীয় সংস্কার নাকি দেওয়ানি চুক্তি, তো সেটা নিয়ে আমরা এখন বিতর্কে যাব। সো আব্দুল কারিম ভার্সাস সেলিনা কেসে বলা হয়েছে মুসলিম বিবাহ হলো সিভিল কন্ডাক্ট। আবার খুরশিদা বিবি ভার্সাস আমির কেস এও বলা হয়েছে মুসলিম বিবাহ হলো সিভিল কন্ডাক্ট। সো মুসলিম ম্যারেজ ইজ সিভিল কন্ডাক্ট বিকজ আসলে মুসলিম ম্যারেজ একটা সিভিল কন্ডাক্ট এর কারণ হিসেবে আমরা উল্লেখ করতে পারি হেদায়াত গ্রন্থে বলা হয়েছে বিবাহ হলো একটি আইনি প্রক্রিয়া যার মাধ্যমে পুরুষ ও মহিলাদের মধ্যে বিভিন্ন প্রক্রিয়া এবং সন্তান জন্মদান ও বৈধতা সম্পূর্ণরূপে বৈধতা দান করে, যেটার মাধ্যমে আমরা বুঝতেছি যে এটা একটা আসলে সিভিল কন্ডাক্ট। ইংরেজিতে বলা যায় ম্যারেজ ইজ এ লিগাল প্রসেস বাই হুইচ দ্য সেভারাল প্রসেস অ্যান্ড প্রসিকিউশনস অ্যান্ড লেজিটিমেশনস অফ চিলড্রেন বিটুইন ম্যান অ্যান্ড উম্যান ইজ পারফেক্টলি লফুল অ্যান্ড ভ্যালিড। তো এছাড়াও বেইলি এই যে সিভিল কন্ডাক্ট এটা তিনি উল্লেখ করেছেন আরবি ভাষায় নিকাহ মানে পরম্পরার মিলন এবং যৌন মিলনকে বৈধ করার উদ্দেশ্যে এবং সন্তানদের বৈধ করার উদ্দেশ্যে একটি নাগরিক চুক্তি বহন করে। তো এখানে কিন্তু চুক্তি কথাটা উল্লেখ করা আছে। এ নিকাহ ইজ অ্যারাবিক মিন্স ইউনিয়ন অফ দ্য সিরিজ অ্যান্ড ক্যারিজ এ সিভিল কন্ডাক্ট ফর দ্য পারপোসেস অফ লিগালাইজিং সেক্সুয়াল ইন্টারকোর্স অ্যান্ড লেজিটিমেট প্রোক্রিয়েশনস অফ চিলড্রেন। এছাড়াও আমির আলী বলেছে বিয়ে হলো সমাজ রক্ষার একটি সংগঠন, এটি সমাজকে অশ্লীল ও অশান্তি থেকে রক্ষা করার জন্য করা হয়েছে। ইংরেজিতে বলা যায় ম্যারেজ ইজ অ্যান অর্গানাইজেশন ফর দ্য প্রোটেকশনস অফ দ্য সোসাইটি, দিস ইজ মেড টু প্রোটেক্ট দ্য সোসাইটি ফ্রম ফলনেস অ্যান্ড আনচাস্টলি। সো হোয়াই মুসলিম ম্যারেজ ইজ এ সিভিল কন্ডাক্ট, আসলে কেন মুসলিম বিবাহ একটি দেওয়ানি চুক্তি? তো সবাই বলতেছে যে মুসলিম বিবাহ একটি দেওয়ানি চুক্তি, তাদের আমরা সংজ্ঞাগুলো থেকে এটা বুঝতে পারি। তো আসলে কেন, তো এর আমরা অ্যান্সার যদি খুঁজি তাহলে আমরা দেখতে চাই যে একটা দেওয়ানি চুক্তির প্রয়োজনীয়তা, একটা দেওয়ানি চুক্তি যদি হতে যায় তাহলে তার প্রথমত একটা প্রস্তাব লাগবে, 2 নম্বর গ্রহণযোগ্যতা, 3 নম্বর বিবেচনা, 4 নম্বর মুক্ত সম্মতি, 5 নম্বর আইনসম্মত বস্তু এবং 6 নম্বর পক্ষগুলোর যোগ্যতা। এই 6টা বিষয় বিবেচনা করে আমরা সেটাকে দেওয়ানি চুক্তির আওতায় আনতে পারি। তো ইংরেজিতে বলা যায় দ্য নেসেসারি অফ এ সিভিল কন্ট্রাক্ট, নাম্বার 1 প্রপোজাল, নাম্বার 2 অ্যাকসেপ্টেন্স, নাম্বার 3 কনসিডারেশন, নাম্বার 4 ফ্রি কনসেন্ট, নাম্বার 5 লফুল অবজেক্ট, নাম্বার 6 কম্পিটেন্সি অফ দ্য পার্টিস। সো এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু আমরা মুসলিম বিবাহের ক্ষেত্রে দেখতে পাই। নাম্বার 1 ইজাব বা প্রস্তাব দেওয়া হয়, নাম্বার 2 কুবুল বা গ্রহণ করা হয়, নাম্বার 3 মোহরানা বা বিবেচনা করা হয়, নাম্বার 4 মুক্ত সম্মতি এবং নাম্বার 5 পক্ষগুলির যোগ্যতা। তো একটা সিভিল কন্ডাক্ট হওয়ার জন্য যে বিষয়গুলো দরকার আমরা মুসলিম বিবাহের ক্ষেত্রে কিন্তু একই বিষয়গুলো দেখতে পাচ্ছি। তো ইংরেজিতে আমরা বলতে পারি সিমিলারলি ইন মুসলিম ম্যারেজ ইজাব বা প্রপোজাল, নাম্বার 2 কুবুল বা অ্যাকসেপ্টেন্স, ডোয়ার বা কনসিডারেশন, ফ্রি কনসেন্ট, কম্পিটেন্সি অফ দ্য পার্টিস। তো এছাড়াও আনিসা বেগম ভার্সাস মোহাম্মদ ইস্তাফা কেসে বলা হয়েছে মুসলিম বিবাহ হলো রিলিজিয়াস স্যাক্রামেন্ট। এতক্ষণ আমরা জানলাম যে মুসলিম বিবাহ হলো একটা সিভিল কন্ডাক্ট, কিন্তু এখন এসে আবার বলা হচ্ছে যে না, মুসলিম বিবাহ হচ্ছে একটা রিলিজিয়াস স্যাক্রামেন্ট। তো আসলে এর পক্ষে যে যুক্তি সেগুলো আমরা দেখব। মুসলিম ম্যারেজ ইজ এ রিলিজিয়াস স্যাক্রামেন্ট বিকজ, কারণগুলো কোনগুলো? নাম্বার 1 নবীর বাণী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত বাণী আছে, একজন মানুষ যখন বিয়ে করে তখন সে দিনের অর্ধেক পূর্ণ করে ফেলে, তাই সে যেন বাকি অর্ধেক সম্পর্কে আল্লাহকে ভয় করে। তো এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী থেকে আমরা বুঝতে পারি যে বিবাহ কতটা রিলিজিয়াস স্যাক্রামেন্ট। এছাড়াও 2 নম্বর আরেকটা হাদিস, যখন স্বামী স্ত্রী একে অপরের দিকে প্রেমের দৃষ্টিতে তাকায় আল্লাহ তাদের প্রতি করুণার দৃষ্টিতে তাকান। এটা হচ্ছে সহিহ বুখারী
এবং তিরমিজি। এবং নাম্বার 3, বিশ্বাসে সবচেয়ে পূর্ণ বিশ্বাসী সেই ব্যক্তি যার চরিত্র সর্বোত্তম এবং যে তার স্ত্রীর প্রতি দয়াশীল। তো এই নবীর এই বাণীগুলো থেকে আমরা বুঝতে পারতেছি যে বিবাহ হচ্ছে একটা রিলিজিয়াস স্যাক্রামেন্ট। ইংরেজিতে বলা যায়, প্রফেট সেইং, when a man marries he has fulfilled half of the religion, so let him fear Allah regarding the remaining half. When a number 2, when a husband and wife look at each other with love, Allah look at them with mercy. Number 3, the most perfect believer in faith is the one whose character is finest and who is kindest to his wife. Above all, we can say that in Islam marriage is not only a civil conduct but also a religious sacrament. অর্থাৎ এগুলো থেকে আমরা বলতে পারি যে আসলে বিবাহটা শুধু একটা সিভিল কন্ডাক্ট নয়, পাশাপাশি এটা একটা রিলিজিয়াস স্যাক্রামেন্ট বা ধর্মীয় সংস্কার। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।